लग गए। আপনারা কি ভাবছেন? আপনারা ভাবছেন রাকিবকে নিয়ে কথা বলবো? না, রাকিবকে না। আজকে আমরা কথা বলবো একটি কিবোর্ড নিয়ে, যে কিবোর্ডটির মডেল নাম্বার হচ্ছে K552, আপনাদের সাথে আছি আমি নয়ন। ওয়েলকাম টু সামান্তা কম্পিউটার। সামান্তা কম্পিউটারকে ধন্যবাদ এই কিবোর্ডটি আমাদের মাঝে পাঠানোর জন্য। ডিসক্রিপশনে তাদের শপের ডিটেলস দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে আপডেটেড প্রাইস জানতে পারবেন। প্রথমে বক্স কন্টেন্ট সম্পর্কে আইডিয়া নেওয়া যাক। সিম্পল প্যাকেজিং এর ভিতরে আছে কিবোর্ডটা। বক্সের ভিতরে কিবোর্ডের পাশাপাশি পাচ্ছেন এক্সট্রা কি ক্যাপ, কুলার, স্টিকার, একটি ইউজার গাইড। 10 কিলেস এই কিবোর্ডটির বেজ হচ্ছে মেটালের তৈরি। পিছনের দিকে 4টি রাবার ফ্লিপ থাকছে, যা খুব সহজে টেবিলে বসাতে পারবেন। এটিতে হাই অ্যাডজাস্ট অপশন রয়েছে। যাই হোক, ডিজাইন নিয়ে যেহেতু কথা বলছি, 8GB সম্বন্ধেও বলে ফেলি। ফুল 8GB পাচ্ছেন এই কিবোর্ডে। পার যে 8GB লাইটিং যেটাকে বলে থাকি, ডাবল শট ABS এর ভিতর দিয়ে ভালোভাবেই লাইটগুলো শাইন করে। এখানে আসলে কোনো অফিসিয়াল সফটওয়্যার পাচ্ছেন না যে কিবোর্ডটাকে 8GB কন্ট্রোল করবেন সফটওয়্যারের মাধ্যমে, এবং এই বাজেটে আশা করাটাও খুব ডিফিকাল্ট। এই কিবোর্ডের সাথে থাকছে মোট 18টি লাইটিং ইফেক্টস। আপনারা চাইলে কিয়ের মাধ্যমে 10টি কালার মোড চেঞ্জ করতে পারবেন। এটি আমার কাছে বেশ ভালোই লেগেছে। এবার চলে যাই এটির টাইপিং টেস্টে। অন্ধকারে লাইটিং বেশ ভালোই মনে হচ্ছিল। কিবোর্ডটি 2টি কালারই পাওয়া যায়। প্রথমটি হচ্ছে ব্ল্যাক, অপরটি হচ্ছে হোয়াইট, এবং এর সুইচ হচ্ছে ব্লু। এটির অফিসিয়াল ওয়ারেন্টি হচ্ছে 1 ইয়ার্স। ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।